আজ আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেই ফোনটির মডেল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A2 কোর। আজ আমি আপনাদের দেখিয়ে দিব এই ফোনটা কীভাবে ডিসেম্বলিং করবেন, অর্থাৎ কীভাবে এই ফোনের চার্জিং বোর্ডটা রিপ্লেস করবেন আর এই ফোনটাকে কীভাবে খুলবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। প্রথমেই হট এয়ার গান ইউজ করবেন। হট এয়ার গানের সাহায্যে আপনি প্রথমে ডিসপ্লেটাকে খুলে নেবেন, কারণ এই ফোনের ডিসপ্লের নিচে কিন্তু রয়েছে স্ক্রুগুলা। দেন এখন আমি এটাকে হট এয়ার গানের সাহায্যে হিট দিয়ে নিচ্ছি চারপাশে, তারপর দেখিয়ে দিব কিভাবে এটাকে খুলবেন। এরপর আমি কাটিং পেপার নিব, কাটিং পেপার নিয়ে ডিসপ্লেটাকে কিন্তু সেপারেট করে দিব। ডিসপ্লে সেপারেট করার পর দেখিয়ে দিব যে কিভাবে এটার চার্জিং পোর্টটা রিপ্লেস করতে হয়। খুব সাবধানতা অবলম্বন করবেন ডিসপ্লের কাটিং পেপার ইউজ করার সময়, কেননা অনেকে আছে একটু দেওয়ার পর সেই কাটিং পেপার দিয়ে যখন সে কাটে সেটা কিন্তু টাচের ভিতর দিয়ে ডিসপ্লের ভিতরে চলে যায়, তখন কিন্তু আপনার ডিসপ্লেটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এটা খেয়াল রাখবেন। এরপর আমি এখন যেটা করব সেটা হচ্ছে ডিসপ্লের যে এইখানে একটা সকেট রয়েছে এটাকে আমি রিমুভ করে দিব। রিমুভ করার পর আমি ডিসপ্লে রেমনটাকে আনপ্লাগ করে দিব। দেখতে পাচ্ছেন এখানে এটাকে রিমুভ করে দিলাম, আনপ্লাগ করে দিলাম। এর নিচে কিন্তু সমস্ত স্ক্রুগুলো রয়েছে। এখন আমি ফোনের স্ক্রুগুলোকে খুলে নিব। যদিও আমি কিছু স্ক্রু খুলে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। প্রথমে আমাকে সিম ইজেক্টরটাকে খুলে নিতে হবে। আমি সিম ট্রেটাকে খুলে নিচ্ছি। তারপর সমস্ত স্ক্রুগুলোকে খুলে নিব। আমি কিন্তু কিছু স্ক্রু আগেই খুলে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেন এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে ফ্রেমটা রয়েছে সেই ফ্রেমটাকে মূলত আলাদা করে দিব। অর্থাৎ এখন আমি এই ফ্রেমটাকে আলাদা করব, অর্থাৎ ব্যাক প্যানেল যেটা রয়েছে সেই ব্যাক প্যানেলটাকে আমি এখন রিমুভ করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু ব্যাক প্যানেলটাকে রিমুভ করে দিয়েছি। একদম সেফলিভাবে কিন্তু ব্যাক প্যানেলটাকে রিমুভ করেছি। রিমুভ করার পর এইখানে বডিতে কিছু স্ক্রু রয়েছে, আমি সেটাকে আলাদা করে দেব। বডি থেকে স্ক্রুগুলো রিমুভ করার পর আমি মাদারবোর্ডটাকে একটু সেপারেট করে নিব। এখানে আরেকটা স্ক্রু রয়েছে, দেন এখন আমি মাদারবোর্ডটাকে সেপারেট করে নিব। আমার মাদারবোর্ডটা কিন্তু সেপারেট হয়ে গেল। এখন আমি জাস্ট চার্জিং পোর্টটাকে রিপ্লেস করে দিব। দেখতে পাচ্ছেন এখানে যে চার্জিং পোর্টটা রয়েছে সেই চার্জিং পোর্টটা কিন্তু আমি এখন জাস্ট সেট আপ করে দিব। আর আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা ডেইলি কোনো না কোনো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। এখন আমি এই চার্জিং পোর্টটাকে রিপ্লেস করব। এখন আমি চার্জিং পোর্টটাকে ভালো করে হট এয়ার গান ইউজ করে রিমুভ করে দিব। তারপর নতুন একটা এখানে প্লাগ ইন করে দিব। কীভাবে করব সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব।